আসসালামু আলাইকুম। আমার প্রতিষ্ঠান আরএসি টেকনিক্যাল গাইডলাইনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা একটা ওয়াশিং মেশিন পঙ্খা ব্র্যান্ডের, এটা প্রবলেম ছিল, এটা সলভ করা হয়েছে। আমাদের এখানে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন সার্ভিসিং, রিপেয়ারিং, ইনস্টলেশন, রিইনস্টলেশন করা হয়। আমরা বাসার হোম সার্ভিস দিয়ে থাকি। আমাদের ঠিকানা যদি বলি, মাগুরা পলিটেকনিক ইনস্টিটিউট যে আছে, যেখানে দেখতে পাচ্ছেন ঝিনাইদহ হাইওয়ে রোড, একদম পলিটেকনিক অপোজিট সাইডে যাত্রী সাউন্ড সামনে আমাদের প্রতিষ্ঠান। এটা সলভ করেছে। আর এখন আরেকটা অ্যাডভাইস দিয়ে থাকি, এখন শীতকাল, আপনাদের বাসা বাড়ির যে শিল্প কারখানা এসিগুলো আছে দীর্ঘ প্রায় 3 মাস অফ থাকবে। অফ থাকার কারণে আপনার এসিতে মরিচা ধরতে পারে বা লিকেজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেজন্য এসি অফ করার আগে অবশ্যই সার্ভিসিং করিয়ে নেবেন অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে, যা আপনার এসিটা ভালো থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।